হাসিব দয়াল দুঃখের সাগরে তুমি হবে কত বৃক্ষ ও প্রভু আমি তোমার লতা তুমি হবে বত বৃক্ষ ও প্রভু আমি তোমার লতা স্বামী মামর ছেড়ে যায় ও কি মাগে আমাকে খুশিবে কাইগে ও বলিয়ে মন সময় তার স্বামী মামর ছেড়ে যায় ও কি মাগে আমাকে খুশিবে কাইগে কোথায়
কোথায় আছো ও শাশুড়ি মা দেখা দেওয়া শিয়া মেরতে ময়রাতে মা তোর সোনার পুতুলা ওরা কি বলিব ও শাশুড়ি বাবা বলা নাই যায় ওরা কি বলিব ও শাশুড়ি বাবা বলা নাই যায় ওরা কি বলিব ও শাশুড়ি মা বলা নাই যায় তোকে কহিতে বলিতে আমার মা প্রাণ ফেটে যায় বলি গো মা আরে কি বলিব শাশুড়ি মা বলা নাই যায় আরে কইতে বলতে আজ আমার প্রাণ ফেটে যায় কি হয়েছে যে তুমি ও মা তোর কলার ছেলে ছেড়ে গেছে মা ও কি মাগে আমাকে পুষিবে ও মা তোর কলার ছেলে
আর না বলে তোর মনে চাপ বুঝিবা না আমার বিশ্বাস নয় হয়তো লোকাইকে তুমি কিছু বলেছো লোকাই আমাকে কথা দিয়েছে লোকাই আমাকে ছাড়া যাবে না বাবু ও মা আরে একে সাথে ছিলাম না কাঞ্চ ম্যান্ডম করে আর কত রাতে তোমার ছেলে খেয়েছে যাও তুমি তোমার শ্বশুর বাবাকে একটিবার চাইছো তবে আজ আমি চলে যাচ্ছি বাবু লোকাই বাবা লোকাই তুই কথা বল কেন কথা বলছিস না তোমার কি হয়েছে লোকাই লোকাই এই লোকাই কথা বল যাবো যে চেয়ে দেখ ও লোকাই আমি যে তোমার মা এসেছি বাবা কথা বলছিস না কেন যাবো তো দেখো এ না আমাকে ছেড়ে চলে গেছিস তুই কি ডাকতে পারিস নি লোকাই ও লোকাই তুই আমাকে ছেড়ে গেলি এই জগতে আমি কি নিয়ে বাঁচবো লোকাই আমার কথা বল না বাবা ও কি বাচ্চা রে জাদুরে ধর করে বিবাহ হতে ছিল যাবার ওরে মা হয়া তুই ছাড়িল রে এ বাচ্চা জাদু ও কি বাচ্চা আমার জাদুরে বিবাহ হতে ছিল যাবার শ্বশুর বাড়ি খিলাবে তোরার জলে রে বাচ্চা বানাবে তো সন্ন্যাসী শ্বশুর বাড়ি খিলাবে তোরা জল রে বাচ্চা বানাবে তোকে সন্ন্যাসী ওরে তুমি আমাকে কোথায় ছেড়ে গেলে লোকাই কোথায় তুমি
তুমি আমাকে বলেছিলে আমাকে ছাড়া তুমি যাবে না লোখাই। ওরে আমার আগে তুমি চলে গেলে এই জগতে আমায় গিয়ে দেখবে লোখাই। ওই আর কত কাল ও ভাসিব দয়াল ও দুঃখের সাগরে। ওরে তিলে তিলে না মাইরা দেবারে। ওরে তিলে তিলে না মাইরা মাইরা দেবারে। হারি কত কালে হাসিব দয়াল দুঃখের সাগরে। ও আর কত কাল ভাসিব দয়াল দুঃখের সাগরে। তিলে তিলে না মাইরা মাইরা দেবারে দয়াল। তিলে তিলে না মাইরা মাইরা দেবারে। এই জগতে তুমি ছাড়া আমার কে আছে? পৃথিবীতে দেখার মতো আমার কেউ রইল না লোখাই। কথা বল একবার মানলে সুখের মাঝে দুঃখের বলি মারে সাতুর দিয়া। আর কত কাল শৈব দয়াল বল না কি করিয়া। সুখের মাঝে দুঃখের পেরে মারে সাতুর দিয়া। কত দুঃখ বললা দয়াল শৈব কি করিয়া। ও পরাণে এত কষ্ট কেউ কি সইতে পারে? আমি এই দুঃখ সহ্য করতে পারছি না। ও পরাণে এত কষ্ট কেউ কি সইতে পারে? তিলে তিলে না মাইরা দেবারে। তিলে তিলে না মাইরা দেবারে। আমার কি আছে বল পশুর মতো আছো আর তোমার করিস না রে। আর কেউ কি সইতে পারে দয়ার এত বেকার ও পশুর মতো আছো করিস না রে। আর কেউ কি সইতে পারে দয়াল এত বেকার ভাই। ও পরাণে এত কষ্ট কেউ কি সইতে পারে?
একেবারে দিলে দিলে নামাই রাখি মাইরা দে একেবারে খাই রে খাই রে একবার মা বলে না লোকাই আমায় ছেড়ে গেছি প্রভু এই জগতে কি মা বলে ডাকবি ডাকার মতো কেউ রইল না একটিবার দেখি না লোকাই আমায় ছেড়ে গেছি अरे आज तुम्हें अभिमान करे केना एसो सब শেষ হয়ে গেল প্রভু সব अरे আমি তোমার হতভাগ্য পিতা আমি চলে এসেছি বাবা লক্ষাই अरे अरे তুমি কোনো চিন্তা করো না লক্ষাই আমি যে চলে এসেছি বাবা লক্ষাই তুমি এসেছো লক্ষাইকে ফিরে দিতে পারবে প্রভু अरे সোনা अरे লক্ষাই লক্ষাই রে अरे লক্ষাই তুমি আমার সব শেষ করে দিলে প্রভু তোমাকে বলেছিলাম এই লক্ষাইকে তুমি বিবাহ দিও না প্রভু কি করলে তুমি আমার ঘর ছেড়ে খালি দিলে প্রভু আজ তুমি একবার আমাকে পিতা বলে ডাক লক্ষাই লক্ষাই আর কথা বলবে না আমি তোমার হতভাগ্য পিতা আমি চলে এসেছি লক্ষাই আজ তুমি আর চিন্তা করো না লক্ষাই আমি চলে এসেছি বাবা লক্ষাই ওরে ভাই নেঙ্গা তুমি কোথায় আছো ভাই নেঙ্গা ওরে আইসো বধু মায়োগে খবর বধু মা আদা বাচ্চা মরে শ্মশানে মরা তোমরা আইসো মধু মায়োগে
আনিয়া কলার পাতে মাগে বিছাবে আঙ্গিনা আনিয়া কলার পাত মা বিছাবে আঙ্গিনা মোর বাচ্চার স্নান করাবে মোর বধূ না সোনার গহনাবে দিয়া তোর গোলাপ চন্দ্র মাঝে হচ্ছিটায় মোর বাচ্চার গান করাগে ওর বধূ না সাজাও বাচ্চা মোর সানের মোরা চারিদিকে চারি খুঁটি মায়ুপে চানুয়া চারিদিকে চারি খুঁটি মায়ুপে চানুয়া মোর বাচ্চা গান করাগে তোমার বধূ না শ্রাবণ মাগি কোথায় পড়িয়ে শ্রাবণ মাসিমা কোথায় পড়িয়ে কেমনে ঘুমাবি বাচ্চা ভেড়ার উপরে সাদা বাচ্চা সব মরা কেমনে ঘুমাবি বাচ্চা মোর ভেড়ার উপর তোমার লখাইকে যেমনি বিবাহতে সাজিয়ে দিয়েছিলি আজ তেমনি আমার লখাইকে এসে সাজন সাজিয়ে দাও তবে ঠিক আছে লখাইকে আমার শ্মশানে নিয়ে যাবো বাবু একবার তাহলে আমাদের ভাইকে ভিক্ষা করে নিয়ে চলো না ভাই লেঙ্গা তুমি একবার এসো আমার লখাইকে সুন্দর করে সাজিয়ে দাও লক্ষ্মীকে আমাকে আর মা বলে ডাকবে না তোমার জানো লখাইকে আমার কত মা মা বলে ডাকতো আজ এই জগতে আমাকে মা বলে ডাকবে ডাকার মতো আর কেউ নেই মা अरे बैठे आज सुबह के यार काकू बोले कोनो दिन विरक्त करबेन आज আমার লোকে কাল ছেড়ে পরকালে গমন করেছে রে ভাই রে ভাই আমাদের পুত্র আমাদেরকে ছেড়ে যেতে পারে না রিতা রে ভাই আজ আমাদের লোকায় তোমাকে আর তোমার বৌদি উনিকে আর আমাকে ছেড়ে যে পরলোকে গমন করেছে রে ভাই রে ভাই আমাদেরকে ভাগ্যে একটা ছিল রিতা রে ভাই দেখো 7টি পুত্র আমাদের ছেড়ে চলে গেল রে ভাই আজ সুন্দর করে ছেলেটা আমরা সাজিয়ে কুজিয়ে নিয়ে যাবো ওই গড়গড়িয়ার ঘাটে আর পুড়িয়ে করব ছাদ এই মানুষটার মুখে দিব আজ এই মানুষটা আমার সব আশা ধুলি সাত করে দিল রে ভাই একে একে আমার এই 7টি পুত্র নিধন করল আজ
তোমার মনে হয় শান্তি রয়েছে। ঠিক আছে, আমার যথা বংশ ধ্বংস করে দিল, আমি ওই মানুষটা বোঝে করবো না। আর ছেলেকে নিয়ে চলে গেল। আমি পুত্রকে মহলে নিয়ে যাচ্ছি ওরে আগে যেমন করে আমার ছেলে বিয়ের সাজন সেরকম ভাবে তুমি সুন্দর ভাবে আমার লক্ষ্মীকে সাজিয়ে নিয়ে আর আমি ততক্ষণে আমি এই শ্মশানের দেওয়ার আবার এই পৃথিবীতে কেউ রইল না। হ্যাঁ, আমরা যে বড় একা হয়ে গেছি। ও যেমনি আছে পৃথিবী ও তেমনি পরে রবে। নদী আর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেমনি আছে এ পৃথিবী
আর কি আমার ডাকবে মা লখাই আমার গেল চলে আর কি আমার ডাকবে মা লখাই আমার গেল চলে আর কি ডাকবে মামা বলে ওরে লখাই আমার গেল চলে আর কি ডাকবে মামা বলে ওরা আমি মা হয়ে কেমন করে তোকে সাগরে ভেসে দিতে এসেছি আমার মতো এই পাপি জগতে কে রয়েছে বল ওরে আমার আগে তুমি চলে গেলে লখাই যাও তুমি তোমার সাথে চলে যাও আজ থেকে আমি বড় একা হয়ে গেলাম রে লখাই এই জগতে মায়ের সন্তান ছাড়া কে আছে ওরে তুমি আমায় কথা দিয়েছিলে ওরে আমায় ছাড়া তুমি যাবে না লখাই আমি জানি এই পৃথিবীতে একা এসেছি একা চলে যেতে হবে কেউ কারো নয় বল বাবু তুই আমি কথা দিয়ে যা লখাইকে যতদিন জীবদান করতে পারবি না ওই দেবপুর থেকে তুমি ফিরে আসবি না বাবু আজ আমি তোমায় কথা দিয়ে যাচ্ছি মাগো লখাই কেমন করে বেঁচে দেবো তুই আরে সোনা প্রভু তুমি জানো এ লখাই আমার কি জীবদান হবে কি হবে না আরে সোনা আজ আমরা এই সেই আশা নিয়ে বসে থাকবো আর বধুমা যাবে দেবপুরে আর আমরা বসে থাকবো এই গড়গড়িয়ার ঘাটে রে সোনা ও বেশে ও সোনার বাড়ি
সাগরের জলে ভাসিবার ভাসিতে লাগিল এই সাগর জলে 6 মাস লেগে যাবে মা এই ছেলের শরীর করে আবার গলে পচে যাবে আর এই পচার গন্ধ শুকে তুমি আবার ছেলেকে সাগরের জলে ফেলে দিও।